আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনারা কোকাটেল পাখি কিভাবে জোড়া দিবেন। দেখা যাচ্ছে আপনার কাছে একটি প্রাপ্তবয়স্ক মেল আছে, আপনি একটা ফিমেল নিয়ে আসছেন। এটাকে কিভাবে জোড়া দিবেন এই প্রচেষ্টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে একটি লাইক দিয়ে রাখবেন। মতামত মন্তব্য জানাইতে পারেন পেজের ইনবক্সে। তো সংক্ষেপে আলোচনা করি যে আপনি দেখা যাচ্ছে আপনার বাসায় একটি রানিং মেল আছে বা 13-14 মাসের একটি মেল আছে। তো আপনি একটি পাখি কিনে আনতে চাচ্ছেন যে পাখিটাকে কিভাবে জোড়া দিবেন। তো আগে আপনি দেখতে হবে আপনার যে পাখিটা বাসায় আছে এটার আচরণ কিরকম। যদি শান্ত সুস্থ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রথমে তাদেরকে একসাথে দিয়ে দেখতে পারেন। যদি তারা কোনো প্রকার মারামারি হানাহানি না করে শান্তশিষ্টভাবে থাকে তাহলে আপনি তাদেরকে দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি মনে করেন যে সমস্যা হয়ে গেছে তাহলে সরিয়ে ফেলার চেষ্টা করবেন অতি দ্রুত। তা না হলে সমস্যা হওয়ার পরে যদি আপনারা ঢিলামি করেন তাহলে সেক্ষেত্রে একটারে কামড়ায় দেখা গেছে অসুস্থ হয়ে যেতে পারে। তো তারপরে বিকল্প যে ব্যবস্থাটি আপনারা নেবেন জোড়া দেওয়ার জন্য সেটি হলো আপনার পাখি যদি চালাক চঞ্চল টাইপের হয়, যেটি আপনি বাসায় রাখছেন, তাহলে ওটাকে আপনারা কি করবেন, ওইটাকে আলাদা একটা খাঁচায় রাখবেন। পাশাপাশি আরেকটা খাঁচায় আপনি যে নতুন পাখিটা কিনে নিয়ে আসবেন ওই পাখিটা আপনি পাশের আরেকটা খাঁচায় রাখবেন। যদি দুইটাই মোটামুটি চালাক চতুর চঞ্চল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মোটামুটি ভালো কিছু সময় লাগতে পারে। এভাবে আপনি একটানা 15 দিন পাশাপাশি খাঁচায় দিয়ে রাখবেন। 15 দিন পরে যদি দেখেন যে না, দুইটায় জোড়া দিলে একটু লাইনে চলে আসবে, সেক্ষেত্রে আপনি প্রথম একদিন দিয়ে দেখতে পারেন। যদি দেখেন যে না, তারা এখনো মারামারি করতেছে, তাহলে সেক্ষেত্রে যেটি করবেন মোটামুটি 30 দিন পরে তাদেরকে এইভাবে রাখবেন। 30 দিন পরে তাদেরকে জোড়া দিলে আশা করি জোড়া নিয়ে নিবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে কিভাবে পাখি জোড়া দেওয়া লাগে। আর আশেপাশে যাতে অন্য কোনো কোকাটেলের ডাক শোনা না যায় সেক্ষেত্রে তাহলে এই পাখিটার সাথে জোড়া নিতে সমস্যা হবে। যদি আশেপাশে অন্যগুলোর ডাক শোনে তাহলে এটার ডাকে পাশেরটা সাড়া দিবে না। 30 দিন রাখার পরে যদি কোনো প্রকারে জোড়ায় সাড়া না দেয় সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি আরেকবার চেঞ্জ করতে হবে, অথবা মেল অথবা ফিমেল, দুটির একটি আপনারা চেঞ্জ করে দিতে হবে। তো বন্ধুরা, আজকে কোকাটেল কিভাবে জোড়া দিতে হয় আপনাদেরকে কিছু প্রসেস জানানোর চেষ্টা করলাম। আমি কোনো এক্সপার্ট না, অভিজ্ঞ না। আমি দীর্ঘদিন পাখি পালি বিদায় আপনাদের মাঝখানে কিছু তথ্য শেয়ার করি। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।